Now you guys can. Assalamualaikum everyone. Welcome back to Various Variety. Today you guys going to see now is early spring, April month in Canada. It's supposed to be sunshine and perfect weather for enjoy. Look at this. Now it's snowing, hailing, snowstorm. Imagine. আপনারা দেখতে পারবেন কানাডাতে এখন হলো স্প্রিং টাইম হলো থাকবে ওয়ার্ম একটা ওয়েদার, কিন্তু স্প্রিংয়ের মধ্যে স্নো পড়তেছে। ইউজুয়ালি ভ্যানকুভারে এই সময়টার মধ্যে কিন্তু কখনো স্নো পড়ে না, কিন্তু এবার টোটালি ডিফারেন্ট। এবার আমি ঘরের ভিতর থেকে বেরিয়ে করতেছি, আপনারা দেখতে পারবেন। এখন হলো আবার বৃষ্টিও পড়তেছে, স্নো আবার শিলও আছে, সবই একসাথে। এই স্প্রিংয়ের মধ্যে ওয়েদারটা থাকবে কত সুন্দর, একটা সানি। কিন্তু স্প্রিংয়ের মধ্যে এপ্রিল মাসে যদি এরকমভাবে স্নো হয় আর বৃষ্টি আর বরফ, তাহলে কিন্তু এটা হইতেছে না। আর ঠান্ডার মধ্যে বসে থাকতে কিন্তু ভালো লাগে না। Now you guys can see from inside from my home. Now it start raining and also still snow and also hail too. Weird weather this year. এখন কিন্তু লিবান স্নো নাই, তারপরে তোমার বৃষ্টিটাও নাই, আবার হিল যে হয়েছিল হিলও নাই। এখন কিন্তু সবই স্টপ হয়ে গেছে না। এখন কিন্তু আবার হইতেছে হেভি রেন, আবার স্নো, হিল। এর আগে কিন্তু ছিল কম, এখন কিন্তু অনেক বেশি হেভি না। Now you guys can see it's so heavy. Now it's rain, snow and hail. How the weather is so weird. Sudden change. Can you imagine? Yeah. Now it's raining heavily. Now you guys can see rainy but still sunny. This weird weather today make me thinking about what I have to do in this weather. I don't know. Now you guys can see start sunny and rain now. আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মুহূর্তের মধ্যে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন কিন্তু আবার বৃষ্টি আর হলো রৌদ্র।